তোমার নাম কি? রাশিদা পারভিন। বাড়ি কোথায়? শেরশাহী মহিষপুর। শেরশাহী মসজিদ থানা? কালিয়াচক। থানা কালিয়াচক। কি সমস্যা হয়েছিল? সর্দি কাশি। আচ্ছা, সর্দি কাশি কতদিন ধরে? প্রায় 2 বছর। প্রায় 2 বছর। তার মানে কি তোমার অ্যাজমার প্রবলেম ছিল? না শ্বাসকষ্ট? না। আচ্ছা, সর্দি কাশি ছিল, তো কমছিল না, এর জন্য ট্রিটমেন্ট করেছো? করেছি। আচ্ছা, তো কত বছর ধরে ট্রিটমেন্ট করেছো? যতদিন থেকে হয়েছে। তাও কতদিন? প্রায় 2 বছর। প্রায় 2 বছর ধরে তুমি এটা করে চলেছ। তো তাতে তুমি বাইরের ট্রিটমেন্টে কোনো রেজাল্ট সেরকম পাওনি, তাই তো? না। পরে কি ট্রিটমেন্ট করলে? তো এই ওষুধ। আচ্ছা, তার মানে তুমি ভিরুনটা খেয়েছো আজ, ডক্টর চেল্লস ভিরুন। তো এটা খেয়ে এটা কতটা হলো ফাইল খাওয়া তোমার? 2টো। এটা 2টো ফাইল। এখন কীরকম মনে হচ্ছে? ভালো। মানে 2টো খাওয়ার পরে ভালো লাগছে না আগের থেকেই বুঝতে পারছিলে তোমার ভালো লাগছে? যে 2টো খাওয়ার পরে। 2টো খাওয়ার পর থেকে তুমি বুঝতে পারছো যে রেজাল্ট ভালো আসছে। আচ্ছা, বৌদি এটা কে হয় আপনার? আমার মেয়ে। মেয়ে হয়। মেয়ের যে প্রবলেমটা ছিল সেই প্রবলেমটা পুরো সলভ হয়েছে সমস্যার? হ্যাঁ হচ্ছে। হয়েছে। তো এর জন্য কত টাকা খরচা করেছিলেন ওর? প্রায় 40,000। প্রায় 40,000 টাকা খরচা করেছেন। তো সর্দি কাশির জন্য 40,000 টাকা খরচা করেছেন, কিন্তু কোনো ট্রিটমেন্টের রেজাল্ট পাননি, তাই তো? না। পরে কি করলেন আপনি? এই ভিরুন প্রোডাক্টটা খাওয়ালেন, তাই তো মেয়েকে? আপনি একটু পাশে চলে আসুন মেয়ের। এখন তার শ্বাসকষ্ট বা কিছু এরকম প্রবলেম হচ্ছে না তাহলে? না। এখন ভালো আছে? তোমার আর কোনো সমস্যা নেই? ঠিক। গ্যাসের সমস্যা ছিল? গ্যাসের সমস্যা ছিল না। এটা দিয়ে সবই কমপ্লিট হয়ে যায়। কার? আপনার? আপনার কি ছিল? কি ঘুম হতো না। কি খেয়েছেন আপনি? ডান্স আপ। কোথায়? সেই ড্রাম সাপ খেয়েছেন? আচ্ছা, তার মানে আপনিও তো একটা আমাদের ভালো রেজাল্ট এনে দিয়েছেন। ঠিক আছে, করছি। যাই হোক, ড্রাম সাপটা দেখি কোনটা খেয়েছেন আপনি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে মা মেয়ে দুজনেই রেজাল্ট পেয়েছেন। কটা ফাইল খেয়েছেন ড্রাম সাপের? 2টো। 2টো। তো আপনার কি ঘুম হতো না? হ্যাঁ, ঘুমের সমস্যা। আর কি প্রবলেম ছিল? গ্যাস। আচ্ছা, এটা খেয়ে গ্যাসও কম বুঝতে পারছি। মানে গ্যাস বুঝতে পারছি, মানে গ্যাস হচ্ছে না গ্যাস কমছে? কমছে। গ্যাসের সমস্যা কমে গেছে। কতদিন ধরে কষ্ট পাচ্ছিলেন? গ্যাস তো প্রায় সবসময়ই থাকে। গ্যাস তো সবসময় থাকতো, এখন নাই? এখন তো বুঝতে পারছি না। এখন বুঝতে পারছেন? এটা খাওয়ার পর থেকে আর বুঝতে পারছেন? আচ্ছা, ঘুমের ট্যাবলেট খেয়েও আপনার ঘুম হতো না? এখন ঠিক আছেন? আরামসে ঘুমাচ্ছেন? হচ্ছে। ঠিক। ঠিক আছে, তার জন্য কাকে ধন্যবাদ জানাবেন? কাউকে তো ধন্যবাদ জানাতে হবে। ডক্টর চেল্লা। কি বলবে তাকে? থ্যাংক ইউ তার প্রোডাক্টের জন্য। থ্যাংক ইউ ডাক্তার চেল্লাকে। ঠিক আছে, হ্যাঁ অবশ্যই, উনি এত সুন্দর প্রোডাক্ট আমাদের জন্য তৈরি করেছেন যে তাকে ধন্যবাদ না দিয়ে পারা যায় না। তবে আমি কিন্তু মানে তোমার রেজাল্ট নিতে গিয়ে মায়েও যে এটা খেয়ে ভালো রেজাল্ট পেয়ে গেছে, যাই হোক আমার একসাথে 2টো রেজাল্ট আমি পেয়ে গেলাম। মা মেয়ের ভালো একটা খবর কালিয়াচকের বুকে। তো তোমরা কি নিজেদের মধ্যে এটা সীমিত রাখবে না লোকের কাছেও জানাবে? লোকের কাছেও জানাবো। বলেছো কি? ঠিক। ওকে, থ্যাংক ইউ।